এক ছিল ছোট্ট একটা নীলচে রঙের পাখি, নাম তার শ্যামলী। সে খুব চঞ্চল, খুব হাসি খুশি ছিল। প্রতিদিন ভোরে প্রথম রোদ ওঠার আগেই সে ডালের ডগায় বসে গান গাইত। তার কণ্ঠস্বর শুনলে জঙ্গলের সব প্রাণী খুশি হয়ে যেত। কিন্তু শ্যামলীর মনে একটা গভীর দুঃখ ছিল, যা কেউ জানত না। অনেক দিন আগে তার একটা পরিবার ছিল, মা, বাবা আর দুটো ছোট্ট ভাই। তারা সব সময় একসঙ্গে উঠত, একসঙ্গে খাবার জোগাড় করত। কিন্তু এক ঝড়ের রাতে প্রবল বৃষ্টির সঙ্গে বজ্রপাত হয়। ঘুম থেকে জেগে শ্যামলী দেখল তার বাসা ভেঙে পড়েছে, আর কাউকেই সে খুঁজে পাচ্ছে না। সেই রাতেই সে একা হয়ে যায়। এরপর থেকে শ্যামলী প্রতিদিন আকাশে উড়ে উড়ে তার পরিবারকে খুঁজত। যত ডাল, যত গাছ, যত পাহাড় সে সব জায়গায় খুঁজেছে, কিন্তু কেউ নেই। তবু সে আশা ছাড়িনি। মনে মনে ভাবত, হয়তো একদিন তারা আমার গান শুনে আমাকে চিনে নেবে। সময় কেটে যেতে লাগল। একদিন জঙ্গলে নতুন কিছু বড় পাখি এলো। তারা শ্যামলীর গান শুনে বলল, তোমার কণ্ঠ খুব সুন্দর, কিন্তু এত বিষণ্ণ কেন? শ্যামলী মুচকি হাসল, চোখ নামিয়ে বলল, আমি কারোর জন্য গান গাই না, আমি তাদের খুঁজে ফিরি যারা আর কখনো ফিরে আসবে না। ওই বড় পাখিগুলো শ্যামলীকে তাদের দলে নিতে চাইল, কিন্তু শ্যামলী মানল না। সে বলল, আমি কারোর সাথে থাকতে চাই না, কারণ যাদের হারিয়েছি তাদের জায়গা কেউ নিতে পারে না। এক সন্ধ্যায় রোদের শেষ আলোয় গাছগুলো সোনালি হয়ে উঠেছিল। শ্যামলী একটি উঁচু ডালে বসে গাইছিল তার দুঃখের গান, অতীতের স্মৃতি, হারানো ভালোবাসা আর ফেরে না পাওয়া পরিবারের জন্য। পুরো জঙ্গল চুপ করে তার গান শুনছিল। হাওয়া পর্যন্ত যেন শব্দ করতে ভয় পাচ্ছিল। গান শেষ করে শ্যামলী আকাশের দিকে তাকাল। একটা ক্ষুদ্র মেঘ ভেসে যাচ্ছিল, তার রং ঠিক শ্যামলীর ছোট ভাইয়ের পালকের মতো। শ্যামলী ফিসফিস করে বলল, তোমরা যদি কোথাও থেকো, আমার গানটা শুনো। তারপর সে ধীরে ধীরে ডানা মেলে আকাশে উড়ে গেল, সেই আশা নিয়ে যে হয়তো আগামী সকালে কোনো দূরের পাহাড়ের ওপারে সে তার পরিবারকে আবার খুঁজে পাবে। আর আজও ভোরের আগে যখন হালকা বাতাসে ঝিরঝির শব্দ হয়, তখন মনে হয় শ্যামলী কোথাও বসে তার সেই দুঃখের গানটা গাইছে। আশা করি গল্পটা তোমাদের অনেক ভালো লেগেছে। শ্যামলীর জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।